তুমি চলে যাওয়ার পর বুঝলাম শূন্যতা শব্দটা আসলে কোনো শব্দ নয়। এটা এমন একটা ঘর যেখানে সব কিছু ঠিকঠাক থাকে, শুধু একজন মানুষ থাকে না। জানালার পাশের টেবিলটা এখনও আগের মতোই আছে। যদিও তুমি কোনোদিন আমার এই ঘরে আসোনি, তবু তোমার দেওয়া ডায়েরিটা ওখানেই রাখা আছে। মলাটে এখনও আঙুলের ছোঁয়ার মতো উষ্ণতা লেগে আছে। শুকিয়ে যাওয়া ফুলটা পাতার ভেতরে চেপে রেখেছি। রং হারিয়েছে, গন্ধ হারায়নি। আয়নায় আমার মুখ ঠিকই আছে, শুধু চোখের ভেতরকার আলোটা বদলে গেছে। আমি আগে জানতাম না একজন মানুষ না থাকলেও তার অনুপস্থিতি এত জায়গা জুড়ে থাকতে পারে। তুমি কি জানো, আমি এখনও তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করি না, কারণ ভুলে যাওয়া মানে তো স্মৃতিকে অস্বীকার করা। আর আমি তোমাকে হারিয়েছি, মিথ্যে বলছি না। তোমার নাম এখন আর উচ্চারণ করি না, কিন্তু নীরবে কতবার ডাকি সেটা শুধু রাত জানে। রাতেরও একটা অভ্যেস আছে, সবাই ঘুমিয়ে গেলে সে আমাকে তোমার কথা মনে করিয়ে দেয়। আমার জীবনে তুমি এখন একটা অসমাপ্ত বাক্য। শেষে দাড়ি নেই, শুধু থেমে যাওয়া শব্দ আছে। আমরা যে গল্পটা লিখছিলাম সেটা হঠাৎ করে কে যেন ছিঁড়ে ফেলেছে, আর আমি এখনও সেই ছেঁড়া পাতাগুলো মেলানোর চেষ্টা করি। কিন্তু আশ্চর্য, ছেঁড়া গল্প জোড়া লাগে না, শুধু আঙুলে কাগজের ধার লাগে। তুমি চলে যাওয়ার দিন আমি কাঁদিনি। সবাই ভেবেছিল আমি শক্ত। কেউ বুঝেনি কিছু কিছু ব্যথা এত গভীরে হয় যে চোখ সেটা বুঝতেই পারে না। সেদিন শুধু মনে হচ্ছিল আমার ভেতরে কেউ ধীরে ধীরে দরজা বন্ধ করছে। একটা, দুটা, তিনটে। শেষ দরজাটা বন্ধ হওয়ার পর শব্দটা আর শোনা যায় না, শুধু নিস্তব্ধতা থাকে। আমরা একসময় একই আকাশের নিচে দাঁড়িয়ে একই তারাগুলো দেখতাম। এখনো আকাশ আছে, তারাও আছে, শুধু দেখার মানুষটা বদলে গেছে। আমি মাঝে মাঝে ভাবি, তুমিও কি কোনো রাতে হঠাৎ থেমে যাও? কোনো গানের লাইন শুনে হৃদয় কেঁপে ওঠে? নাকি সত্যিই আমি একাই বহন করছি আমাদের ভাঙা গল্পের ওজন? তোমার সাথে আমার শেষ কথোপকথন আমি মুখস্থ বলতে পারি। কোন শব্দে তুমি থেমেছিলে, কোথায় চোখ সরিয়েছিলে, কোন নিঃশ্বাসটা দীর্ঘ ছিল, সব মনে আছে। মানুষ নাকি প্রিয় জিনিস মনে রাখে। আমি বুঝলাম মানুষ প্রিয় বিদায়ও মনে রাখে। ভালোবাসা শেষ হলে মানুষ চলে যায়, এটা সবাই জানে। কিন্তু কেউ বলে না ভালোবাসা শেষ হলেও ভালোবাসার অভ্যেস যায় না। আমি এখনো ভিড়ের মধ্যে তোমার মতো কাউকে খুঁজি। অচেনা নম্বরে তোমার কণ্ঠস্বর খুঁজি, অচেনা শহরে তোমার ছায়া খুঁজি। জানি কোথাও নেই, তবু খুঁজি, কারণ হৃদয় যুক্তি মানে না, সে শুধু অভ্যেস মানে। তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা আমি বহুবার করেছি। তোমার ছবি সরিয়েছি, মেসেজ ডিলিট করেছি, গানগুলো এড়িয়ে গেছি, কিন্তু একটা জিনিস সরাতে পারিনি, আমার ভেতরের সেই মানুষটাকে যে তোমাকে ভালোবাসত। সে এখনও আমার ভেতরে আছে, চুপচাপ বসে তোমার জন্য অপেক্ষা করে। আমি তাকে বলি সে আর আসবে না, সে শুধু তাকিয়ে থাকে, বিশ্বাস করে না। বিরহের সবচেয়ে কঠিন অংশ তুমি নেই এটা নয়, সবচেয়ে কঠিন অংশ হলো তুমি ছিলে। এই ছিলে শব্দটাই সবচেয়ে ভারী। এতে স্মৃতি আছে, হাসি আছে, ছোঁয়া আছে, ভবিষ্যৎ ছিল, যা আর নেই। আমার ভেতরে এখন দুটি সময় থাকে, একটা যখন তুমি ছিলে, আরেকটা যখন তুমি নেই। এই দুই সময়ের মাঝখানে একটা ফাটল আছে। আমি প্রতিদিন সেই ফাটলের ওপর দিয়ে হাঁটি। পা কেটে যায়, তবু হাঁটি, কারণ ফিরে যাওয়ার রাস্তা নেই। আমি এখন বুঝি ভালোবাসা শুধু কাছাকাছি থাকা নয়, ভালোবাসা মানে কারো চলে যাওয়ার পরও তার জন্য জায়গা রেখে দেওয়া। আমি সেই জায়গাটা খালি রেখেছি, কেউ বসে না সেখানে,
কেউ বসতে পারে না, কারণ সেই জায়গায় এখনো তোমার নাম লেখা। একদিন হয়তো আমি স্বাভাবিক হয়ে যাব, হাসব, কথা বলবো, নতুন মানুষ চিনব। সবাই ভাববে আমি ঠিক আছি, হয়তো সত্যিই থাকব, কিন্তু হৃদয়ের খুব গভীরে একটা নরম জায়গা থাকবে, যেখানে স্পর্শ করলে আজও তোমার নামের মতো ব্যথা জেগে উঠবে। বিরহ মানে সবসময় কান্না নয়, কখনো বিরহ মানে নীরব হয়ে যাওয়া। আমি এখন কম কথা বলি, কারণ আমার ভেতরে অনেক কথা জমে আছে, যেগুলো তোমাকে বলার ছিল। কেউ শুনলে বোঝে না, কারণ সেগুলো শুধু তোমার ভাষায় লেখা ছিল। তুমি যদি কখনো ফিরে তাকাও, দেখবে না আমাকে, আমি হয়তো সামনে এগিয়ে যাব, কিন্তু তুমি যদি আমার হৃদয়ের ভেতরে তাকাতে পারতে, দেখতে একটা মানুষ এখনো বসে আছে তোমার পাশে থাকার ভঙ্গিতে। সময় তাকে সরাতে পারেনি, শুধু নীরব করেছে। শেষ পর্যন্ত আমি শিখেছি, সব ভালোবাসা একসাথে থাকার জন্য নয়। কিছু ভালোবাসা থাকে শুধু অনুভূত হওয়ার জন্য, শুধু স্মৃতি হওয়ার জন্য, শুধু মানুষকে বদলে দেওয়ার জন্য। তুমি আমার জীবনে সেই ভালোবাসা, যে আমাকে শিখিয়েছে হৃদয় কতটা গভীর হতে পারে, আর ভাঙলে কতটা নীরব হয়ে যায়।